আমরা আমাদের প্রথম দিনে প্রথম সেশন চিকিৎসা শেষ করি, তো ওনার রিপোর্টে ছিল PLID, ওনার মাংস বেড়ে যায় আর ওকে চাপ দিতে, এটা হলো ওনার রিপোর্ট, MRI রিপোর্ট। উনি 70 সাল থেকে আক্রান্ত, কিন্তু বাস্তবিক করতে ওনার হিপ জয়েন্ট খারাপ। আমরা চিকিৎসার মাঝখানে আপনাকে হাঁটতে দিয়েছি, কোনো রোগী হাঁটছেন? হ্যাঁ, এখন সালোয়ার করতে পারছেন? বাবু ভাইয়া আগে এইভাবে ধৈর্য ভর্তি হইতো না, হ্যাঁ এখন ঠিকভাবে ভরতে পারছেন। আজকে আপনি যেটুকু ভালো লাগে এটুকুতে খুশি নি? আলহামদুলিল্লাহ খুশি। অনুমতিটা বলেন, আপনি কতদিন যাবত আক্রান্ত? আমি আক্রান্ত এটা হচ্ছে 2022 সনের 18ই মে, তখন থেকে আমি আক্রান্ত। কোথায় কোথায়? বুকে, এখানে শোল্ডারে, এই জয়েন্ট, তারপরে কোমরে এবং হিপ জয়েন্ট, মেরুদণ্ডের মাঝখানে হিপ জয়েন্ট, এই টোটাল আক্রান্ত। আমি এটা নিয়ে গণস্বাস্থ্য নগর হাসপাতালে গিয়েছি, ওনাদের বেশ কিছু থেরাপি নিয়েছি, কিন্তু আজকে আমি যেটা এখানে এসে পেলাম সেটা সম্পূর্ণরূপে ভিন্ন। আসলে এটা মুখে বলে প্রকাশ করার মতো না, এখানে আসলে আসতে হবে। আমি মনে করি যারা ব্যথায়, দীর্ঘদিনের ব্যথায়, জয়েন্টের ব্যথায় বিভিন্ন জায়গায় ছোটাছুটি করছেন, ইউটিউবে দেখছেন, বিদেশে যাচ্ছেন, আমার মনে হয় দেশে এই ভাইয়ের কাছে আপনাদের আসা উচিত। হ্যাঁ, এতটুকু বলে আজকের মতো শেষ করছি। আর এই ট্রিটমেন্টটা যেহেতু আমার চলমান আছে, আমি শেষে আরও কিছু কথা বলব। আচ্ছা, তো ঠিক আছে। অপর দিকে আজকে যেটুকু ফ্রেশ লাগতেছে, এটা আপনি খুশি কিনা? হ্যাঁ, আমি হ্যাপি। এবং আমি 20 কেজি ওয়েট এই যে আমি হাত দিয়ে তুলেছি, হ্যাঁ এই যে আমি হাত দিয়ে তুললাম, আবার এটা আমি পারতাম না, এটা 20 কেজি, কারণ আমাকে 5 কেজি নিতে নিষেধ করা হয়েছিল। আমাকে 5 কেজি ওয়েট নিয়ে আমাকে সিঁড়িতে উঠতে নিষেধ করা হয়েছে, এবং আমি সেটা করি নাই কখনো। সিঁড়িতে উঠবেন? হ্যাঁ, এখন মানে প্রচুর উঠবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, থ্যাংক ইউ। আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ। আমাদের আজকের দিনের প্রথম সেশনের চিকিৎসা শেষ করি, তাই প্রথম সেশন চিকিৎসা শেষ করার পর তাকে এর মাঝখানে আমরা 12 মিনিট দৌড়াইতে দিছি, ঠিক? 20 কেজি ওয়েটটা আগে দাও তো তুমি, নামো, বারবার নামো না, তোমার কোনো সমস্যা যেহেতু। ধন্যবাদ। নিচে বসো, একদম না, একদম নিচেতে গোড়ালি লাগাই, পায়ের গোড়ালি লাগাও, গোড়ালি লাগাও, গোড়ালি এইভাবে আমরা যেভাবে বসে লাগাইছি এইভাবে লাগাই বসো। কারণ তুমি সব জায়গায় হাই কমোড পাইতা না, তো সেক্ষেত্রে কী করবা? আর বসো, বারবার বসো, এইভাবে বসা তোমার জন্য নিষেধ, ডাক্তার সাহেবরা নিষেধ করে দিচ্ছে, তাই না? তো এই সুতরাং আমরা এইভাবে তোমাকে বসার সুযোগ করে দিয়েছি, এবার বসতে বলছি। আচ্ছা, আজকে থেকে তুমি এইভাবে বলবা। এবং আমাদের এখানে যে প্রথম সেশন তুমি চিকিৎসা দিলাম আমরা, তুমি 2 বছর যাবত আক্রান্ত, এখন তোমার কাছে কেমন মনে হয়? আলহামদুলিল্লাহ, আমি আজকে আপনার ট্রিটমেন্টে আমি আশা রাখি যে আমার 50% থেকে 60% ব্যথা রিমুভ হয়ে গেছে। ইভেন আমি খুব কমফোর্টেবল ফিল করতেছি। খুশি দাও? জি স্যার, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুশি। আমরা আমাদের আজকেই প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি, এবং প্রথম সেশন চিকিৎসার পর আমরা তাকে 20 কেজি ওয়েট উঠানোর অনুমতি দিয়ে দিচ্ছি। উঠাও, উঠাও, দিয়ে হাত খারাপ দিয়ে বারবার উঠাও, কোমর সোজা, উঠে কোমর সোজা, এই নামো, বাবার তো তোলো, সোজা। তুমি নামাজের শ্রদ্ধায় বসলে যে হাঁটু কাঁপতো, সেটা দেখো। যাবে না, কেমনি কাঁপে? কাঁপা কি এত সোজা? সামান্য একটু
এটা তো না একটু তো হইলো, এটা কি আপনি প্রথম দিনের চিকিৎসা? একদিনে ভালো হয়ে গেলে সমস্যা না। না একদিন তো ভালো হওয়ার কোনো সুযোগ নেই। একদিন আমার সমস্যা না, এটা একদিনে ভালো হওয়ার কোনো সুযোগ নেই আমার এখানে, আমি আগে বলে দিই। একদিনে এত ডেভেলপ হলে তো এখন যেটুকু ডেভেলপ হচ্ছে আনুমানিক কত ডেভেলপ করা হয় তোমার কাছে? আলহামদুলিল্লাহ, মানে অনেকটা অনেকটা একটা পরিমাণ আছে না, 100-র মধ্যে কত? 100 মধ্যে ধরেন না 10% চলে গেছে। 10%, 10 আমরা পাস করলেও মাইনা নেই, কোনো সমস্যা নেই। কারণ এটা অনেক দিনের স্যার, অনেক দিনের সমস্যা, অনেক দিনের সমস্যা। সমস্যা হ্যাঁ। তো যাই হোক, এখন খুশি তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ খুশি। লুৎফর নাগার আপার আমরা আজকে প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করার পর ওনাকে হাঁটতে দিছি কতক্ষণ? 30 মিনিট, 15 মিনিট 30 মিনিট। এই 30 মিনিট কি আপনি হাঁটতে পারতেন? আগে পারতেন নি? পারতেন না। আচ্ছা, তো এখন কত দূর ভালো লাগে? একটু ভালো লাগে। কত দূর? 100% থেকে 30%। 30% কম না। এই যে এটা আগে দিতে দিই উড়ান, হ্যাঁ সোজা, আবার নামান, বাবার দিয়ে উড়ান, নামান। তো আজ 20 কেজি দিছি। আজকে যে আপনাকে যে আমরা অপারেশন ছাড়া কোন রকম ওষুধ দেওয়ার আগে যে এটুকু উন্নতি হয়েছে, আমরা খুশি নি? খুশি, আলহামদুলিল্লাহ খুশি। খোদা হাফেজ। আমরা আমাদের আজকেই প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। প্রথম সেশন চিকিৎসা শেষ করার মাঝখানে তাকে আমরা জগিং করতে দিয়েছি। হ্যাঁ, একটু জগিং করতো। এটা আগে করতে গেলে কি হতো, এখানে পেইন আসতো, ভারী হয়ে যেত। এটা দৌড়াইতে গেলে এখানে এখানে ব্যথা চলে আসতো। এই যে এই 20 কেজি ওয়েটটা আগে তো কমাতে ডানাতে দুইয়াতে উঠাও, একাতে উঠাও, একাতে, হ্যাঁ নিচে নামো, চলো। আগে এইভাবে ওজন 20 কেজি ওজন আগে দিলে খেয়ে নিত। ওটা বামাতে উঠাও, নিচে থেকে, নিচে থেকে, হ্যাঁ বাড়ি জিনিস উঠাই কিন্তু মাথা সোজা, কোমর সোজা করে ফেলবা, উঠে কোমর সোজা। এখন তোমার কাছে কি মনে হয় কতটুকু উন্নতি হয়েছে? আগের থেকে অনেকটা বেটার। একটা পার্সেন্টেজ আছে না, 50-50 বা 40 এরকম, 50-40 এর মাঝখানে আছে। তো এটা হলো প্রথম দিনের চিকিৎসা। তুমি খুশি তো? ইনশাল্লাহ খুশি। এতে করে এই যারা তোমার এই যে এই সমস্যায় ভুগে তাদের কত সময়, কোন সময়ের মধ্যে আসা উচিত আমার কাছে? তাদের প্রথমে তো অবশ্যই এতটা মানে তারা খেয়াল করতে পারে না, তো প্রথম হওয়ার সাথে সাথে যদি আসতে পারে অথবা কাছাকাছি সময় সেকেন্ড স্টেজে আসতেই হবে। সেকেন্ড স্টেজে না এসে ফার্স্ট স্টেজে আসতে পারলে খুব বেটার, থার্ড সেকেন্ড স্টেজে যদি আসা যায়, সেকেন্ডে আসাটা তবে অনেক বেটার, অনেক বেটার। কিন্তু থার্ড ফোর্থে আসলে লেভেল 4 এ এসে গেলে তখন আপনার চিৎকারে এই বিল্ডিং কাঁপে। একজন আজকে আসছিল, লেভেল 4 এ আপনারা নিতে দিয়ে যাবেন না। আপনার কোমর ব্যথা হচ্ছে কেন, সেই কারণটা আগে খুঁজবেন যে আপনার কোমরে ব্যথা কেন, মেরুদণ্ডে ব্যথা হচ্ছে কেন। সেই কারণটা হলো হিপ জয়েন্ট খারাপ হয়েছে, হিপ জয়েন্ট জাম হয়ে গেছে, লালা শুকিয়ে গেছে। এই ক্ষেত্রে আপনার কোমরে ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা হইতে পারে, ফিরে ব্যথা হইতে পারে, শোল্ডার ব্যথা হইতে পারে, পায়ের নিচে ব্যথা যেতে পারে, পা ফাঁক করতে পারবেন না, পা উঠাইতে পারবেন না। তখন আমাদের কাছে এটা অনেক কষ্ট হবে। যেমন এইখানে পাটা ইজিলি উঠে কিনা আপনার উঠে না, অনেকের এই পাটা এখানে উঠানো সম্ভব হয় না। তো তারা আমাদের কাছে তখন আসে যে কিরে ভাই আমি চলতে পারতেছি না, কিন্তু আপনার কোমরে ব্যথা হচ্ছে, ব্যথা কিন্তু এখানে হচ্ছে না। তো কোমরে ব্যথা হওয়ার কারণটাই, সেই কারণটা যদি খুঁজে বের করতে পারেন খুব দ্রুত রোগীর চিকিৎসা দিতে পারেন এবং রোগীরা ভালো জীবনযাপন করতে পারে। যত বড় অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত হোক, HLA-B27 পজিটিভ হোক, যাই হোক, বডি ম্যানেজমেন্টের উপরে কোনো চিকিৎসা নেই। ঠিক, আচ্ছা ঠিক আছে, খোদা হাফেজ। আমরা আমাদের আজকেই প্রথম দিন প্রথম সেশন চিকিৎসা শেষ করি। উনি নিয়ে আসছে হিপ জয়েন্ট খারাপ, কোমর খারাপ এবং পায়ের গোড়ালি খারাপ, তিনটা। এই তিনটা সমস্যা নিয়ে উনি আসতে, উনি এভাবে দাঁড়াইতে পারেন না কোনোভাবে, নাকি এভাবে দাঁড়াইতে পারতেন আগে এই 1.5 মাসের মধ্যে? যাদেরকে দেখাইছেন
তাদের ওষুধ খেয়ে কোনো লাভ হয়েছে? ওষুধ খেতে আছে, ব্যথা একটু কমছে, আবার বাড়ে। আবার বাড়ে ব্যথা, ওষুধ ছাড়া দিলেই ব্যথা বাড়ে যায়। আচ্ছা, তো দৌড়ান তো, এখানে দৌড়ান, দৌড়ান। এখন পায়ে ব্যথাটা আসেনি? পায়ে ব্যথা কোনো ব্যথা নেই? এটাও দিলেন 20 কেজি উড়ান। হ্যাঁ, সোজা উড়ান, নামান, কমাতে উড়ান। এটা কি পারতেন? না, সম্ভব ছিল? হ্যাঁ, দাঁড়াতে উঠান, দাঁড়াতে উঠান। হ্যাঁ, আপনাকে যাদেরকে দেখাইছেন, যেখানে যেখানে ডাক্তার দেখাইছেন, তারা নিষেধ করছে না এইসব জিনিস আপনি দিতে? আমার নিচে নামো, তোলেন, তোমার তোলেন। নামান, কমা দেবেন। তাইলে ফিএলআইডি আক্রান্ত রোগীদের আমরা সেরা চিকিৎসা দিতে পারি নাকি? আপনি যাদের থেকে মানে এই পর্যন্ত যাদেরকে দেখাইছেন, আমার বলছে অপারেশন করে লাগবো, কিন্তু অপারেশনটা কেন? রোগ উঠে গেছে, রোগীটা এখন তো গেল, এখন কোথায় গেছে? ব্যথা কমছে, এখন ব্যথা কমে গেছে, মানে রোগের উপর রোগ উঠছে যে এটা গেল কই? এটা ঠিক হয়ে গেছে। সুতরাং কোনো রকম অপারেশন ছাড়া, ইনজেকশন ছাড়া আমরা ফিএলআইডি রোগীর চিকিৎসা করতে পারি, ঠিক আছে? এটা পরীক্ষিত সত্য, এর মধ্যে কোনো রকম ঝামেলা নেই। আজকে আমরা প্রথম দিনের চিকিৎসা দিয়ে ওনাকে 20 কেজি ওজন উঠানোর সুযোগ করে দিয়েছি। এখন নিচে বসে উঠে থাকেন, বারবার উঠে রুকুতে যান, নামাজে রুকুতে যান, রুকু রুকু রুকুতে যান। বুঝছে, চলবো চলবো, উঠেন। আজকে থেকে সব কাজ করবেন, যত কাজ নিষেধ করছে সকল কাজ করবেন, সেজারিয়া নামাজ পড়বেন, তারপরে ওজনে বাড়ি কাজ তো করতে হয়, যেহেতু কৃষি কাজ করেন বাড়ি কাজ তো করতে হয়, তো সব কাজই করবেন, কোনো কাজ বন্ধ রাখবেন না। এখন যে আমরা আমাদের এখানে যে আপনি আসছেন, নাম নিয়ে আসছে আপনাকে, যে নিয়ে আসছে আপনার আরেক রোগী, আপনি খুশি কিনা? এখন ব্যথা কমে যাওয়াতে খুশি কিনা? হ্যাঁ, খুশি হবে, খুশি। আচ্ছা, খুশি থাকতে হলো, আমাদের রোগীরা খুশি থাকলে আমরা আর কিছু বলি না। আমরা আজকেই আমাদের প্রথম দিনের প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। ওনার ব্যথা কতদিন? 6 থেকে 7 বছর পর্যন্ত ওনার সারা শরীরে ব্যথা। ব্যথা এমন কোনো জায়গা নেই যেখানে ব্যথা নাই, এরকম না? হাতের আঙ্গুল পর্যন্ত ব্যথা করে। তা আমরা প্রথম চরণ চিকিৎসা দেওয়ার পরে এখন আপনার কাছে কেমন লাগে? কতটুকু ভালো লাগে? 100-র মধ্যে কত? হাইটে দেখা দেখে করো, হাইটে দেখে ভালো লাগে 100-র মধ্যে। হ্যাঁ, হাইটে দেখে করো। একটা দুইবার ভালো লাগে। হ্যাঁ, 3 ভাগের 3 ভাগের 2 ভাগ। ওরে বাবা, 3 ভাগের 2 ভাগ মানে 75%। কিন্তু আসলে 75 হয় নাই, হয়েছে 50 এর কাছাকাছি, 50 কাছাকাছি। না, বুঝতে অনেক কমে গেছে, তো এই কারণেই বলতেছি। আপনি খুশি দাও? জি খুশি। আচ্ছা, খুশি। কাইরোপ্র্যাকটিক কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ নূরে আলম। মোহাম্মদ নূরে আলম, নারায়ণগঞ্জ থেকে উনি আসেন। ওনার সমস্যা হচ্ছে ওনার হাঁটু ব্যথা করে নাকি? জি, আমার 5 মাস যাবত হাঁটু ব্যথা করে। হাঁটু ব্যথার জন্য উনি সিটি স্ক্যান, এমআরআই যা আছে সবই করছেন, করার পরে বলছে কি যে অপারেশন করতে হবে হাঁটুতে। কিন্তু বাস্তবিক অর্থে বিষয়টা ভিন্ন দাঁড়াইছে, একেবারে ভিন্নতা। আমরা আজকেই ওনার প্রথম সেশনের চিকিৎসা শেষ করি। উনি হিপ জয়েন্ট এভিয়ান এবং 4+, একেবারে আটকে গেছে হিপ জয়েন্ট 6 বছর যাবত। অপারেশন করতে বলা হয়েছে 1 বছর আগে।
তো এই যারা অপারেশন করতে বলেছেন তারা কি নিশ্চয়তা দিতে পারবেন যে এইটা অপারেশন করার পরে ভালো হয়ে যাবে? এটা হয়েছে কখনো? মোটেও না। ভারতে করেন, সিঙ্গাপুরে করেন, থাইল্যান্ডে করেন, যেখানেই করেন, বাংলাদেশে করেন, যে হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট করার পরে আর কেউ ভালোভাবে চলাফেরা করতে পারছে এটা আমার জানা নাই। আমার কাছে প্রায় 10,000 রোগীর ফোন আছে, কল রেকর্ড আছে। আচ্ছা, এখানে উঠো তো, উঠো। যে পা খারাপ ওই পা দিয়ে উঠো, যেটা খারাপ উঠো, উঠো, নাও। হ্যাঁ, উঠো, নাও। উঠো, উঠতে পারছো? হ্যাঁ, নাও। এখন আজকে যেটুকু চিকিৎসা দিছি আমরা, যেটুকু ব্যথা কমে গেছে, পাটা যেটুকু মুভ করতে পারতেছো, এতে তুমি খুশি নি? মানে এই 6 বছরে তো কেউ এটা পারে নাই, পারছে? কথা বলো। 6 বছরের মধ্যে কেউ পারেন নাই। কেন পারেন নাই সেটা আমার জানা নাই, কারণ সবাই অনেক বড় বড় বিশাল বিশাল ডাক্তার সাহেব, যে যারা দেশ সেরা ডাক্তার সাহেব, তারা পারেন নাই। কেন পারেন নাই সেটা আমার জানা নাই। ওনাদের কি ব্যর্থতা, ওনারা এই কাজটা কেন পারেন নাই। তো সুতরাং আমরা বলবো, আপনি যেখানেই থাকেন, আপনার হিপ জয়েন্ট আটকাই দিতেছে, হিপ জয়েন্টে এখানে ব্যথা করতেছে, এদিকে ব্যথা করতেছে, রাত্রে ঘুমাইলে আটকাই দিতেছে, সকালে ঘুম থেকে উঠতে ঘুটের সময় আটকাই দিতেছে, ঘুম থেকে উঠতে দিলে কষ্ট হইতেছে, সেই সূত্রেই আপনারা দ্রুত আমাদের কাছে আসলে আমরা আরো অনেক ভালো রেজাল্ট দিতে পারি। যেমন এই রুগীরা সকালে আমার কাছে আসে, আজকে আমরা তার চিকিৎসা শুরু করি দুপুরের পর থেকে। দুপুরের পরে তার চিকিৎসা করার পর এখন তাকে আমরা বিছানার মধ্যে গড়াইতে দিছি, তারপরে হাঁটতে যেটুকু দিছি, তারপরে অপর দিকে উপরে এইটুকু উপরে উঠতে তার কষ্ট এখন কমে গেছে নাকি? আচ্ছা, ঠিক আছে, খোদা হাফেজ। হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং অথবা হিপ জয়েন্ট এবিএনের যে আপনি যে পর্যায়ে যান না কেন, আপনাকে এই কাজগুলো করতে হবে। এই কাজগুলো আপনি প্রত্যেক দিন যতদিন বেঁচে থাকেন আপনাকে এগুলো করতে হবে, এই কারণে যাতে আপনার হিপ জয়েন্ট আর খারাপ না হয়, আপনি যাতে এটা নিয়ে কবরে যেতে পারেন। আস্তে আস্তে যাও, যাও আস্তে আস্তে। হ্যাঁ, এই তো অনেক গেছো গা, এই তো মাথা গেছে গা তোমার পায়ের কাছে। আস্তে আস্তে, তাড়ানোর দরকার নেই, আস্তে আস্তে যাও। এখন হাত তোমার পা থেকে অনেক দূরে গেছে গা, এখন কষ্ট হয়, হাত ধরতে কষ্ট হয়, পা ধরতে কষ্ট হয়। হ্যাঁ, ধরো, আবার ধরো। আমরা আরিফুল ইসলামের প্রথম সেশন চিকিৎসা শেষ করি। করার মাঝখানে আমরা দিয়েছি 20 কেজি ওয়েট তার পরীক্ষা করার জন্য। কী কারণে ডাক্তার সাহেবগণ নিষেধ করেছে তাকে যে তুমি আলগি দিবা না, বাড়ি কাজ করবা না, পুকুরের সেটা দিবা না, চেয়ারে বসে নামাজ পড়বা, হাই কম্বল ইউজ করবা, এই তো। আচ্ছা, এখন এই 20 কেজি ওয়েটটা আনলো। আমরা আজকে প্রথম দিনের চিকিৎসা শেষ করি। তার সার্ভাইকাল প্রবলেম C5, 6, C32, C7। ঠিক আছে, হ্যাঁ, আমাদের আজকের প্রথম দিনের প্রথম চিকিৎসা শেষ করি। তো ওনার সমস্যা কত বছর? 7 বছর। 7 বছর পর্যন্ত, এই 7 বছর পর্যন্ত এখন যে আপনি 20 কেজি উড়েছেন, এই 7 বছরে কেউ বলছে এই 20 কেজি উড়েছে? কি বলছে? বলছে
হাইকমোড ব্যবহার করবেন বলছে, আপনি না সেজদাতে নামাজ পড়বেন না বলছে, আপনি বাড়ির জিনিস আলগি দিবেন না। এখন আলগি দেন তো দেখি, আলগি দেন ওটা, হ্যাঁ নাম ওই হাতে ওঠান বামাতে, কোনো সমস্যা হইতেছে? এখন আপনি কত পার্সেন্ট সুস্থ হয়েছেন মনে হয়? 100% মনে হয়। ওরে বাবা, বলে কি 7 বছরের ওষুধ খেতে খেতে উনি ওর পেটটাকে ঢোল বানাই ফেলছে। তারপরও এখন আমার এখানে প্রথম দিন চিকিৎসা নিয়ে বলতেছে 100%। তো আমরা কি 100 নম্বর পাবো? না, আমরা কি যে পরীক্ষা দিলে আপনার পরীক্ষায় 100 নম্বর পাইছি? আচ্ছা, আপনি খুশি তো? আচ্ছা, খোদা হাফেজ। মজুমদার কাইরোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? মোহাম্মদ মাসকুর রহমান মাসুক, আমার বাড়ি কুমিল্লা সদর। আমি স্যারের কাছে আজকে 3টায় ট্রিটমেন্ট নিলাম। সমস্যা নিয়ে কি? আমার সমস্যা ছিল, আমার পায়ের সমস্যা ছিল, পায়ের ব্যথা, আমি হাঁটতে পারতাম না। আমার এই মোটামুটি শরীরটা মানে কামড়তে ধরে রাখতো, মনে যায় মানে ঘুম থেকে উঠলে পরে হ্যাঁ মানে পাগুলো চিকন হয়ে যেতেছে, রগগুলো দেখা যায়, রগগুলো দেখা যেত না। এখন আল্লাহর রহমতে স্যারের ট্রিটমেন্ট আজকে আপনি আমরা 3টা সেশন চিকিৎসা দিলাম আপনাকে। জি সহ। জি স্যার। এই 3 সেশন চিকিৎসা দিয়ে বর্তমানে আপনি যে অবস্থানে আছেন, জি এই অবস্থানে এর আগে কি ডাক্তার দেখাইছেন? আমি ঢাকা স্কয়ার হসপিটালে ডাক্তার দেখাইছি, অনেক বড় ডাক্তার। আমি দিল্লি অ্যাপোলোতে গেছিলাম। আমি ওই পরিমাণে ট্রিটমেন্ট পাই নাই। আমার আসলে এটা হলো আমার ভাগ্যের ব্যাপার। আমি যদি 1 বছর আগে স্যারের সন্ধান পেতাম তাহলে হয়তো আল্লাহর রহমতে আমি ইনশাআল্লাহ আরো 1 বছর আগে সুস্থ থাকতাম। এই সমস্যাটা আর হইতো না। এই সমস্যাটা আর হইতো না। আসলে আমি দোয়া করি আমার মন থেকে আমার স্যারকে আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ নেক হায়াত বাড়াই দিক। তার কারণ অনেক রোগীরা, বাচ্চারা আমাদের কুমিল্লা, সারা বাংলাদেশ ব্যতীত অনেক রোগী ঠিকানা নিয়ে আসতেছে, মানুষ উপকৃত হচ্ছে এবং কি মানুষের মতো নেই রোগীর ট্রিটমেন্ট পাচ্ছে এবং কি কোনো ওষুধ ছাড়া। ওষুধ সামান্য ওষুধ আছে, যে ওষুধ আছে স্যার, এটা তো আর ওষুধ বলা যায় না। একটা স্কয়ার হসপিটালে জি জি আর একটা হলো এই জি নামে খিচুড়ি। জি জি এটা ওষুধ আপনি যেটা দেন, বা আমি এক পাতা খেয়েছি ওই যখন প্রথম ফার্স্ট স্টার্টিং আমি আসছিলাম, এখন আমার ওষুধ খাই না। তার কারণ আমার তো প্রয়োজন নাই, অপ্রয়োজনীয়তার ওষুধ খাওয়া যাবে না, দরকার নাই আসলে। সুতরাং তো ইনশাআল্লাহ আমরা আসবো। আর এই প্রতিষ্ঠানকে যারা আছে সবাই, সকল স্টাফের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আচ্ছা, আপনার মতো এরকম যারা রোগী আছে জি, তাদের জন্য কোনো অ্যাডভাইস আছে? না, আমার মতন যারা রোগী আছে আমি স্যারের এখানে ঠিকানা দিচ্ছি এবং কি আমি অনেক জায়গায় বলছি, আমি ইনশাআল্লাহ আমার কাছে যেটুকু পরামর্শ আমার ভিতরে আছে, হৃদয়ে আছে, অন্তত আমি 3টা ট্রিটমেন্ট নেওয়ার পর সততার সহিত আমি ভালো আছি আল্লাহর রহমতে। স্যার আপনি হলো উসুল্লাহ, এবং এই উসুল্লাহটাই কিন্তু সারা বাংলাদেশে নাই। বড় বড় হসপিটাল আছে, অনেক কিছু আছে, কুমিল্লা শহরের মানুষের থেকে হসপিটাল বেশি, সুতরাং ট্রিটমেন্ট নাই, এতে একদম সন্দেহ নাই। কে অর্থোপেডিক্সে যারা আছে তারা অর্থোপেডিক্সের থেকে একটা কুমিল্লাতে একটা টাকা লুট করে নিচ্ছে, কিন্তু সাধারণ মানুষ অপারেশন হচ্ছে কিন্তু মানুষ ট্রিটমেন্ট পাচ্ছে না। আর আপনার এখানে অপারেশন ছাড়া ইনশাআল্লাহ আপনি ব্যায়ামের দ্বারা এবং কি আপনার এই ট্রিটমেন্টের দ্বারা, এই ব্যায়ামের হাত দ্বারাই মানুষ অনেক ট্রিটমেন্ট পাচ্ছে। আচ্ছা, তুই খুশি তো? জি ইনশাআল্লাহ আমি খুব খুশি। জি, প্রথম দিনের প্রথম সেশন চিকিৎসা শেষ করি, ওনার অ্যাডজাস্টমেন্ট করি, ওনার হিপ জয়েন্ট, লাম্বার, L4/S1 এবং পায়ের ব্যথা, এই 3টে তো, কোমরে ব্যথা, এখানে ব্যথা, পায়ে ব্যথা, এই 3টে। পায়ের জন্য উনি দাঁড়াইতেও পারে না, বসতে পারে না, শুইতে পারে না, নাকি? সত্য, কোনোটাই পারেন না। এখন পারতেছেন নি? হ্যাঁ, এখন পারতেছেন। মানে কত পার্সেন্ট কমছে? এখন কতদূর কমছে? অনেকটা কমে গেছে। এই 100-র মধ্যে কম, 100-র মধ্যে ধরেন 75 কমে গেছে, 75 কমে গেছে, বা 60 কমে গেছে, 60-65 এরকম কমে গেছে ওনার প্রথম দিনের চিকিৎসা। তো এইটা আর কেউ আমার এখানে আসার আগে কোনো ডাক্তার গেছে? আমার এখানে আসার কাছে গেছিলেন, যাওয়ার পর তারা কি বলছে? তারা কাছে হয়তো অপারেশন লাগতে পারে, এমআরআইটা করাতে হবে, মানে অপারেশন লাগবে, খেতে অপারেশন লাগতে পারে। মানে এর আগে ওষুধ খেয়েছেন, ওষুধে কোনো কাম করছে নি? না, ওষুধ খাইছি, ব্যথা কমছে, আবার ব্যথা আরম্ভ হয়ে গেছে। খুশি তো? খুশি। আমরা আমাদের আজকেই প্রথম সেশনের চিকিৎসা শেষ করার পরে তাকে আমরা দৌড়াইতে দিয়েছি কতটুকু? 15 মিনিট। 15 মিনিট। এটা উঠাও, সোজা উঠাও।
উপরে উঠাও, হ্যাঁ এবার উঠো, হ্যাঁ উঠাও, করো, হ্যাঁ তোর টান্দা উঠো, উঠাই কোমর সোজা, এই বাড়ি জিনিস উঠেবা কোমর সোজা সব সময়। আর বাড়ি কাজ করার সময় এখানে একটা বেড করে নিলে আরো ভালো। নামো নামো, ওই হাতে তোলো, তোলো। তোমার জন্য তো এইসব কিছুই নিষেধ করা ছিল, যে এই 20 কেজিও তো অন্য উঠে না, বুবুর হবে না। আমার করা লাগতো তো, হ্যাঁ এগুলো আমি ক্যারি করতাম, বুঝলি না, বেশি ওজনের যে কোনো জিনিস আমার ক্যারি করতে হতো। ক্যারি করতে হইতো, কিন্তু ক্যারি করতে ব্যথা তো লাগতো। জি, হ্যাঁ এখন ব্যথা লাগতেছে কিনা? এখন তেমন লাগে না। হ্যাঁ নামো, এখানে সাজা দিয়ে দেখো, নামাজের সাজা দিয়ে। একেবারে যেভাবে তুমি নামাজ পড়ো, উঠো, আবার যাও, উঠো, উঠে যাও, সোজা উঠো। কোন রকম সমস্যা হয়েছে? কোনো রকম সমস্যা হয় নাই, মানে হালকা হালকা এই জায়গায় আর এই জায়গায় হালকা হালকা। একেবারে মানে 100-র মধ্যে কত আছে? এই সম্বন্ধে এরকমই 20% এর পাই, ইমপ্রুভমেন্টের পরিমাণ 80% হয়েছে কিনা? 80%। 80%-এর মতো ইমপ্রুভমেন্ট আছে প্রথম দিনের চিকিৎসায়। তুমি খুশি? খুশি। মানে এই যাবৎকালে তুমি যত জায়গায় চিকিৎসা নিছো জি, তাদের কাছে তো এটুকু পাও নাই, পাইছো? এটুকু পাই না, পাই না। এরকম পাও নাই। আচ্ছা, তো তাইলে আমরা যারা ফিএলআইডি রোগী আছে, তোমরা দেশে বিদেশে, তুমি যেমন সিঙ্গাপুর থেকে আসছো আমার সাথে কন্ট্যাক্ট করে চিকিৎসার জন্য, দেশে বিদেশে তোমার যে সমস্ত ভাইয়েরা আছে বিদেশে চিকিৎসা করে বা বিভিন্ন জায়গায় চিকিৎসা করে, তাদের জন্য কোনো বক্তব্য আসেনি, বলার কিছু আসেনি? তাদেরকে বলবো যারা, একটু জোরে বলো, আমরা ভিডিও এডিট করি না। তাদেরকে বলবো যারা এই ধরনের রোগে ভুগতেছে, পিএলআইডি পিএলআইডি, L4/S1 অথবা হিপ জয়েন্ট, হিপ জয়েন্ট এই ধরনের রোগে আক্রান্ত বা ভুগতেছে লং টাইম, ইমিডিয়েটলি যারা এখানে আসে, এখানে আসা উচিত। জি। আচ্ছা ঠিক, তুমি খুশি তো? এস মজুমদার কারোপ্র্যাকটিক, কুমিল্লা, বাংলাদেশ। কি নাম? সুমন দাস, সুমন দাস, বাড়ি নাসিরনগর। তো উনি আসলে সমস্যা হলে ওনার রাত্রে যখন শুতে যায়, শোয়ার পর অনেকক্ষণ শুয়ে থাকার পরে কোমরে ব্যথা করে, এই তো সকালে উঠতে গেলে ঘুম থেকে কোমরে ব্যথা করে। আর একটা হইল উনি কিনা বলে যখন বেশিক্ষণ বসে থাকেন তখন কোমরে ব্যথা করে। এর কারণ কি? এর কারণ হলো ওনার পায়ে ব্যথা নাই। পায়ে ব্যথা আছে? পায়ে কোনো ব্যথা নাই এই পর্যন্ত। তো এর কারণে উনি গত বছর দেশে আসেন, দেশে আসার পর কি হয়েছে, এমআরআই করছেন। কোথায়? ঢাকায়। ঢাকা কোন জায়গায়? ঢাকা ধানমন্ডিতে এমআরআই করেন, করার পরে তারা বলছে যে ওনার কোমরের সমস্যা, লাম্বার L4/S1 খারাপ নাকি? L4/S1 ডিস্কের সমস্যা। ডিস্কের সমস্যাটা কেন হলো? কি কারণে ডিস্কের সমস্যা হয়েছে? আর উনি ডিস্কটা অত বেশি খারাপ হলে উনি এইভাবে দাঁড়ায় থাকতে পারেন না, সম্ভব না। উনি নাসিরনগর থেকে এখানে আসতে পারেন না একা, ওনাকে ট্রেসারে করে আসতে হইতো। ডিস্ক ফলস হয়েছে যে কারণে, সেই কারণটা হচ্ছে ওনার হিপ জয়েন্ট খারাপ। শোন, আমাদের এখানে যখন কোনো রুগী আসে, আমরা তার এমআরআই রিপোর্ট দেখার পরও আমরা কি করি? আমরা করি তার হিপ জয়েন্ট চেক করি। এভাবে চেক করি। এটা হিপ জয়েন্টটা এখানে আর ঘুরে না কেন? এটা ঘুরলে বডি লড়ে কেন? এটা নাড়াইলে বডি লড়ে কেন? এটা ঘুরাইলে পা ঘুরবে, বডি ঘুরবে কেন? এখানে বডি ঘুরতেছে কেন? তো ওনার এক সাইডে হিপ জয়েন্ট লেভেল 2+ হয়ে গেছে। আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করবো। নামাজ পড়বেন এবং প্রত্যেক ওয়াক্ত যদি নামাজ পড়ে থাকেন। আচ্ছা, অপরদিকে আপনার যে আজকে আমরা চিকিৎসা দিলাম, 4 বছরের মধ্যে আপনার যে চিকিৎসাটা হয় নাই, আপনি সুস্থতা বোধ করেন নাই, এখন এই
কত পার্সেন্ট আপনার কাছে ভালো লাগে? আলহামদুলিল্লাহ আজকে যে মানে এইগুলো করার পরে এই মুহূর্তে মনে হচ্ছে 50% আমার চলে গেছে। 50% আপ। আচ্ছা 50% বলতে গেলে এক পর্যায়ে বলতে পারতাম মানে পুরো শেষ। ওই কয়েকটা টানা গোনা পরে এই টানাগুলা এই শরীরে দাঁড়াইলে এইগুলা। তো আমি আশাবাদী যে আপনার মানে চিকিৎসার যে সিস্টেমটা হয়তো ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ মাফ করে দিতে পারে। আচ্ছা খুশি তো? জি ইনশাআল্লাহ। আচ্ছা খুশি। খোদা হাফেজ।